কবি লেখিলে বধির নুহই বীর ভগবান রাম মহাপ্রভু যেতবে গঙ্গার পার হওয়া উপস্থিত হলে ডাকিলে ধীবরকু আজ্ঞা ধীবরকু ডাকিলা বেড়ে মহাপ্রভু ভগবান কহিলে ডাকিলে যেতবে ধীবর ধীবর আর পটু থাই কুচি প্রভু মু কোণ কালা কি মতো এড জোর পাঠে কোণ ডাকুছ মতো কো ভাবুছ শোনা যাবনি মু সব শুনুছি মো কান শুনিছি বাটর গোটে পথর নারী হয়ে যাইছি হ্যাঁ সন্দেহ কোণ সন্দেহ মানে প্রভু মর্যাদা পুরুষোত্তম রাম হ্যাঁ ভগবান পণ্ডিত মহিমা কু গোটিয়ে ভক্ত আজ্ঞা জানি পারিলে ঋষি গৌতম গোটে শিষ্য ছিল না থিলা সদানন্দ যেতবে ঋষি গৌতম তাঙ্কর পত্নীকে অভিশাপ পাই পথর করে দেলে আজ্ঞা গুরুঙ্কর গুরুমাঙ্কর এভাবে অবস্থাকে দেখি সদানন্দ সবুদিন আজ্ঞা তপস্যা করা গুরুঙ্ক পত্নীকে সেবা করা যাতে গঙ্গারু পার হয়ে প্রত্যেক দিন সদানন্দ নদী পার হয়ে যাব যাই গুরুমাঙ্কর সেবা টিকে করিব ফুল পানি টিকে দব আচ্ছা পুনি নদী পার হয়ে আসিব কিন্তু সেদিন ভগবান রামক পদরজ পাই অহল্যা নির্বাণ হলে সেইদিন গঙ্গা কু পার হওয়া পাই আসিলা বেলে সদানন্দ এইঠি কি আজ্ঞা কহিলে ধীবর কু মু আউ আসিবিনি গঙ্গা কু আজি মো মাঙ্ক নির্বাণ হলা মহাপ্রভু রামঙ্কর পদরজ পাই মো মা আজি মুক্তি হলে তেণু করি আজ্ঞা মু আসিবি নাহি বলি কহিকি চালি গলে সদানন্দ ধীবর এ কথা শুনিলা সেদিন ধীবর কহুছি আজ্ঞা ভগবান কি প্রভু মো কান শুনিছি গোটিয়ে পথর নারী হয়ে যাইছি বাটরে গোটিয়ে পথর পড়িছিলা তো পাদ ধুলি পাইকি সে পথর নারী হয়েগলা যদি মু তোতে মো ডঙ্গা উপরে বসাইবি তাহলে তো পাদকু ভাল ভাবে ধোইবি তাপরে তোতে মো সুন্দরময় বসন মধ্যে পোছিবি তো পাদরজর সবুতক পোছিকি তো পাদকু পরিষ্কার ধৌত করি তাপরে মোর দদরা ডঙ্গা উপরে বসাইবি যদি মো ডঙ্গা উপরে বসাইবি মো নাব উপরে বসাইবি তো পাদকু আজ্ঞা ধোইকি বসে মহাপ্রভু আজ্ঞা ধীবরঙ্কর মানবিকতা আউ তাঙ্কর মহনীয়তা গুণকু আজ্ঞা বিশ্বাস কলে কাহিকি তো পাদরে যদি টিকিয়ে ধুলি থব হ্যাঁ মো নউ হ্যাঁ যদি কা নাইকা হে যিব হ্যাঁ মো ডঙ্গাটা যদি কা নাইকা হে যিব আচ্ছা মো ভেলা বুড়িব মো তা মানে গোটে পাথর যদি তো পাদরজ পাইকি নারী হেলা মোর খন্ডিয়া ডঙ্গাটা যদি তো পাদর ধুলি বাজিব ইয়ে তো নৌকা মানে কার নারী হয়েছিব মোর যে বৃত্তি মু যে সবুদিন এ ডঙ্গা কেন্দ্র করি মোর কুটুম্ব পশুছি যদি এ কা নারী হয়েছিব মোর ভেলা বুড়িযিব তেণু তু আগে তো পাদকু ধোইবি তেণু মো নৌ কহিলে মো ডঙ্গা মো নাব যদি কা স্ত্রী হয়ে যাব তাহলে তো মো সংসার বুড়ি যাব মু তোতে কেমিতি তো পাদকু ন ধইকি বসাইবি দেখন্তু ভক্ত হি চালাক পণিতে যুগে যুগে ভক্ত আজ্ঞা দুর্লভ ভগবান নুহন্তে বলা মোর ভক্ত মোর মিত্র সে করে জগত পবিত্র ভগবান ভক্ত ভগবান মিত্র হইথায় জগত কু পবিত্র করে ভগবান মহিমা কু ভক্ত বুঝিও না আউ কোণ অভক্ত বুঝিবে প্রভু কোণ ভগবান কোণ গ্রন্থ কোণ ধর্ম কোণ নিয়ম কোণ নীতি কোণ ভক্ত ব্যতীত অধর্মী বাকি পাপি মানে অভক্ত মানে বুঝি পারিবে সেইথিপাই ঠাকুর অভিরাম পরমহংস কহিলে কহিলে প্রভু প্রভু ভক্ত তোতে যুগে যুগে বাঁধি পারে
ରକ୍ତ ମୋହର ରକ୍ତ ହୋଇଲେ ଭକ୍ତି ମୋହର ଭକତ ଆଖିରେ ଲୋତକ ଝରିଲେ ଭକତ ମୋହର ଯାହା କରୁଥାଏ ଭକ୍ତ ଜାଣୁ ମୋର ମଙ୍ଗଳ ଭକ୍ତ ହେଉଛି ମୋ ଦେହର ରକ୍ତ ଭକ୍ତି ହେଉଛି ମୋ ଖାଦ୍ୟ ଭକ୍ତ କାନ୍ଦିଲେ ମୁଁ ସହିବିନି ସେଇଥିପାଇଁ ଭକ୍ତ ପଣ୍ଡିତେ ଭଗବାନଙ୍କୁ ଚିହ୍ନିପାରେ ଭକ୍ତ ଭଗବାନଙ୍କୁ ବାନ୍ଧିପାରେ ନିଜେ ଆଜ୍ଞା ଭଗବାନ କହିଛନ୍ତି ଭାଗବତରେ ବୋଲେ ମୁଁ ଯେ ସଂସାର ଅଛି ଭଗତ ମୁଁ ସଂସାରକୁ ବାନ୍ଧିଛି ସଂସାରକୁ ମାୟାରେ ଛନ୍ଦା ଛନ୍ଦି କରିଛି ମୁଁ କିନ୍ତୁ ମୋତେ ମକ୍ତେ ବାନ୍ଧିବ ମୋ ଭକ୍ତ ଦୁର୍ଜୟ ଦେହେ ମୁହିଁ ଶୂନ୍ୟ ଭଗତ ଭାବେ ଦୁର୍ଜୟ ପାପୀ ମାନଙ୍କୁ ମୁଁ ଶୂନ୍ୟ ବୋଲେ ଏକାଗ୍ର ଭକ୍ତି କୁଟ ଶୂନ୍ୟ ବୋଲେ ସେଠାରେ ମନିବାସ ଜାଣ ଭାବିତା ନ ଦେଖଇ ମୋରେ ଏ ଅଜ୍ଞାନୀ ଥାଏ କାମାନ୍ଧରେ ଏକାଗ୍ର ଭକ୍ତି କୁଟ ଶୂନ୍ୟ ସେଇଠି ମୁଁ ରହେ ଅଜ୍ଞାନୀ ମାନେ ଜାଣିପାରିବେନି ସବୁବେଳେ କାମରୂପ ଅନ୍ଧାରରେ ଥାନ୍ତି ସେମାନେ ମୋତେ କ'ଣ ସେ ଚିହ୍ନିପାରନ୍ତି ଯେଉଁମାନଙ୍କର ଏକାଗ୍ରତା ଥାଏ ଯେଉଁମାନଙ୍କର ଭକ୍ତି ଥାଏ ଯେଉଁମାନଙ୍କର କୁଟ ଶୂନ୍ୟ କପଟତା ନଥାଏ ମୁଁ ସେଇମାନଙ୍କ ପାଖେ ଥାଏ ଧୀବରର ପଣ୍ଡିତ ଆଜ୍ଞା ଭାବନାକୁ ଭଗବାନ ଜାଣିପାରିଲେ ସତ୍ୟରେ ଥିଲା ଭଗବାନ ଗୋଟେ କଇଞ୍ଚ ଆଜ୍ଞା ଗୋଟେ କଚ୍ଛପ ପଣ୍ଡିତ ଥିଲା ଆଜ୍ଞା ଧୀବର ପୁଅ କଇଁଚ କାଟି ଖାଇବୁନି ଦେଖନ୍ତୁ ଆଜ୍ଞା ଗୋଟେ କଚ୍ଛପ ଥିଲା ଆଜ୍ଞା ଧୀବର ସତ୍ୟରେ ଯେତେବେଳେ ଭଗବାନ ଅନନ୍ତ ଶୟନ କରିଥିଲେ ଲକ୍ଷ୍ମୀ ଭଗବାନଙ୍କ ପାଦକୁ ସେବା କରୁଥିଲେ ଯଦୁମଣିଙ୍କର ଗୋଟେ ଛାନ୍ଦ ଏଠି ଗାଇବା ଗଲା ମଧୁପର ପଦ ମହାପ୍ରଭୁ ଅନନ୍ତ ଶୟନ କରିଥିଲେ ମା ଲକ୍ଷ୍ମୀ ଭଗବାନ ନାରାୟଣଙ୍କର ପାଦକୁ ସେବା କରୁଥିଲେ ଜଗତର 56 କୋଟି ଜୀବକୁ ପାଳନ କରନ୍ତି ଲକ୍ଷ୍ମୀ ମା ମାନେ ଲକ୍ଷ୍ମୀ ଶିକ୍ଷା ଦେଲେ ମା ମାନେ ଯେତେ ନାରୀ ସମାଜ ଅଛେ ସମସ୍ତ ନାରୀ ଜାତିକି ମୁଁ କହୁଛି ଗୋଟେ ନାରୀର ହାତ ସେତିକି ବେଳେ ଶୋଭା ବିସ୍ତାର କରେ ଯେତେବେଳେ ତା ସ୍ୱାମୀଙ୍କର ପାଦକୁ ସେ ସେବା କରି ମନ୍ଥିତ କରି ବାବା କାର୍ଯ୍ୟରେ ଲଗାଉଥାଏ ଗୋଟେ ନାରୀର ହାତ ସେତିକି ବେଳେ ଗୌରବ ଅର୍ଜନ କରେ ଯେତେବେଳେ ତା ସ୍ୱାମୀର ପାଦକୁ ସେ ସେବା କରୁଥାଏ ସେ ନାରୀର ହାତଟା ପୁଅ ସେତେବେଳେ ପବିତ୍ର ହୁଏ ସେଇଥିପାଇଁ ମା ମାନେ 56 କୋଟି ଜୀବକୁ ପାଳନ କରନ୍ତି ଲକ୍ଷ୍ମୀ ଜଗତକୁ ଶିକ୍ଷା ଦେଲେ ଲକ୍ଷ୍ମୀ ନାରୀ ଯେତେ ବଡ଼ ଉଚ୍ଚ ପଦ ଉନ୍ନତ ପଦ ପାଉ ଯେତେ ଉଚ୍ଚ ଶିକ୍ଷିତ ହଉ ବିନା ସ୍ୱାମୀଙ୍କର ସେବାରେ ଗତିମୁକ୍ତି ନାହିଁ ନାହିଁ ହେ ନାରୀକୁ ବି ଅପର୍ଣ୍ଣା କହିଲେ ବୋଲେ ସ୍ୱାମୀ ପଦ ଧୂଳି କର୍ପୁର ଗୁଣ୍ଡେ ବୋଲେ ସ୍ୱାମୀର ଚୁମ୍ବନ ପ୍ରେମର ତୁଣ୍ଡେ ବୋଲେ ସ୍ୱାମୀର ପ୍ରସାଦ ମହାପ୍ରସାଦ ବୋଲେ ସ୍ୱାମୀ ହିଁ ଦେବତା ପୁରାଣେ ବାଦ ବୋଲେ ସ୍ୱାମୀ ହିଁ ପରମ ଗତି ହେ
स्वामी पद धरी बिना भगवारी ये तरी न पारो ये शक्ति है स्वामी कर पद बिना बिना भव संसार रे गोटे नारी तरी पारिबो नाही সেইথি পাই পণ্ডিতে রাতি পাইলে আজ্ঞা জগতরে যেতে নারী জাতি যেতে নারী সমাজ অছ স্বামী কি ভগবান বলি ভাব স্বামী কর আজ্ঞা গবজ্ঞা করনে স্বামী কো প্রতি কপটতা বিশ্বাস ঘাতক করনি মা মানে তাহলে সংসার কুপর উদ্ধার হবে লক্ষ্মী জগতর 56 কোটি জীব কু পালন কলা পরে মধ্যে নারায়ণকর পাদ কো অনবরত সেবা করন্দে সেই দিন পণ্ডিতা আজ্ঞা যেতে বেলে কচ্ছপ ভগবান